আয় রাজ আয় ঋতিক আয় রাজ ঋতিক আয় ঋতিক আয় রাজ রাজ আয় রাজ দেখো কি সুন্দর চলে এসে আমার রাজ বাবা গুড এই রাজ না, এই রাজটা মানে এখনও মানে খুব মানে শক্ত হয়নি, মানে খুব হাঁটতে পারে না। আমার ঋত্বিকটা এই ঋত্বিক যার নাম, সে মানে খুব দাঁড়াতে পারে, খুব একটা দাঁড়াতে পারে না। রাজ আয় ঋত্বিক আয় ঋত্বিক রাজ ঋত্বিক আয় ঋত্বিক আয় ঋত্বিক আয় গুড ঋত্বিক আয় রাজ আয় রাজ আয় রাজ ঋত্বিক রাজ আয় রাজ আয় রে রাজ দেখছেন আমাদের রাজ আয় রাজ মানে শালিকের বাচ্চাকে পোষমানা জেলে ওদের সঙ্গে টাইম পাস করতে হবে, ওনাদেরকে টাইম দিতে হবে যে হ্যাঁ ওনাদের যত টাইম দিবেন তত ওনারা আপনার এই যে 2 মাস শালিক বাচ্চা, ইনি খুব একটা হাঁটতে পারে না। ঋত্বিক আয় রাজ আয় রাজ আয় আমার দুটোই আমার শালিকের বাচ্চা আমার কথা শুনে আমি ডাকলে চলে আসে। এই দেখেন রাজ ঋত্বিক এদিকে ওনাদেরকে আমি খাঁচাতে রেখে দেবো। গুড, খাঁচা রেখে দিলাম আমি। আয় ঋত্বিক আয়, আর নয় খুব খেললি যা। দেখেন আমি খাঁচা রেখে দিয়েছি দুটো শালিকের বাচ্চাকে। খুব ভালো লাগে আমাদের পাখি। আপনাদের যদি পাখি ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটা